Hello guys, Assalamu alaikum. আমি রৌফুল হাসান রোহান। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। গাইস, আজকে এইভাবে মামার সাথে আসছে একটু ঘুরতে বেরোইছি, দেখি কই কই যাওয়া যায়, মামা কই নেয়। আম্মুর আজকে বাসায় চলে গেছে, আমারে বলছে যে কালকে বাসায় যাইতে, কারণ আজকে বিকেল হয়ে গেছিল, তো রাত করে বাইক রাইড। সামনে দুইটা বাছুর গরু আসতেছে, বাছুর গরু এটা নামালেই হয়। বেসিক্যালি বের হয়েছি, গাড়ির মোবিলটা চেঞ্জ করতে হবে। শোরুম থেকে বলছিল যে 800 কিলো হলে একবার মোবিলটা চেঞ্জ করতে, এইবার চেঞ্জ করলে দুইবার হবে। তো আমার প্রায় 880 কিলো হয়ে গেছে, আমি চেঞ্জ করতে পারিনি, এখন চেঞ্জ করবো, টাইম পাইনি আসলে। দেখুন এই জায়গায় অনেক ঠান্ডা, হাত পুরা ঠান্ডা হয়ে গেছে গরমের দিনে। একটু গ্রামের সাইড তো, এই জায়গায় অনেক ঠান্ডা। কত ঠান্ডা, হাত ঠান্ডা। প্রচুর ঠান্ডা লাগতেছে হাতে, প্রচুর। বুঝলাম এই জায়গায় এত ঠান্ডা কেন, সব জায়গায় এত গরম। আজকে পার্কটায় গেলাম, পার্কে গরমের জন্য ঠিকমতো ব্লক করতে পারলাম না, আর এই জায়গার ভিতরে ঠান্ডার কারণে আর ঠান্ডা। আমরা প্রায় আয়সা বসছি, আর বেশি দূর না, নানিদের কথা। উনি আমার নানি হয়। রাস্তাগুলো অনেক ভালো, তো তাই হাতটা একটু ব্যথা করতেছে, হ্যান্ডগ্লাভস আনা উচিত ছিল। দেখুন গাইস আকাশ, মোটামুটি ভালোই দূর, দিনে এত দূর হইব নাকি মামা অন্য জায়গায় যেতেছে কি বুঝতেছি না তো আমি।
দুই পাশে কলা গাছ, পাশে ক্ষেত খামার। আমরা রাস্তা রাইড করছি। আমার তো প্রচুর ঠান্ডা লাগতেছে। আমার এমনি অল্পতেই বেশি ঠান্ডা লাগে, আবার তার উপরে এই জায়গায় এত ঠান্ডা গরমের দিনে ঠান্ডা তো লাগবেই। গ্রামের পরিবেশ আইলেন। তবে বাইকটা নিয়ে কোনো হেডলাইটের আলো নিয়ে কোনো প্যারা ভোগাইতে হয় নাই। হেডলাইটের আলো যথেষ্ট ভালো, হাই রোডেও ভালো সাপোর্ট করে, অফ রোডেও খুব ভালো সাপোর্ট দিতেছে। রাস্তা বেশি ভাঙা।